What's up everyone? I'm Justen Badhon আর এটা কিছুদিন আগের ভিউ রাজশাহী সিটি বর্ণালী এলাকাতে। অনেক দিন পর গাইজ আজকে আমি সারা রাত কালকে বন্ধুর বাসায় ছিলাম ও সকালে উঠে দেখি অনেক বৃষ্টি হয়ে রাজশাহীতে। দেন যে অবস্থা তুমি বিশ্বাসই করতে পারবো না, আমাদের রাজশাহীর বর্ণালী এরিয়াতে পুরো পানিতে একাকার অবস্থা গাইস। সো আমরা এখান থেকে মোড় পর্যন্ত যাব। আমি আছি, আমার সাথে হোসেন আছে। হোসেন একটু হাই দিত সামনে। সো হোসেনকে আমি হাই দিতে বলি, কিন্তু ওর অ্যাটিটিউড দেখে আমি নিজে প্রাণে বাঁচি না। সো আমরা একটা পর্যায়ে পানিতে নেমে যাই। পানিতে নেমে যেয়ে চিন্তা করি যে কোন রাস্তাটা দিয়ে যাবো, সোজা দিয়ে যাবো না এবারের গলি দিয়ে যাবো। তো একটা পর্যায়ে হোসেন বলে যে গলি দিয়ে যাই। তো আমরা এখন এই রাস্তার গলি দিয়ে যাচ্ছি। সো আমরা এখন এই রাস্তার গলি দিয়ে যাচ্ছি। তো গলিটাতে সম্পূর্ণ পানিতে ভরে একাকার অবস্থা। সামনের গলিতে দেখি পানি খুবই কম। তো আমরা একটা পর্যায়ে চলে আসি। চলে আসার পর দেখি আমার ভাই ব্রাদাররা রাস্তা দিয়ে আসে। সো তাদের সাথে একটু কথা বলি। সো গাইস আমরা ওই গলি থেকে এই গলি আসলাম অনেক কষ্ট করার পর। এখানে আসার পর হোসেনের ইচ্ছা ছিল সে এই গলিতে যাবে, কিন্তু এই গলিতে আসার পর গাইস পুরা রোড আমরা পানিতে একাকার অবস্থা। মানে ছোটখাটো মানে কক্সবাজার বলা হয়, একদম রাজশাহী তো বর্তমানে কিন্তু এই অবস্থা ভাই। কক্সবাজার বলা হয়। সবাই জানে যে এই রোডটা একটু পানি হলেই কক্সবাজারের মতো হয়। গাইস ওয়ান মোর টাইম ভিডিও এখানে সবুজ ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। আর সবুজ ভাই কিন্তু একটা হাইস্ট গেল, একটা ছোটখাটো ইনফ্লুয়েন্সার আমাদের এলাকাতে। সবার জন্য সাপোর্ট করবেন সবাইকে সবুজ ভাইয়ের, যেখানে সবুজ ভাইয়ের একটা চ্যানেল আছে বর্ণালী এন্টারটেনমেন্ট, যেন 1K সাবস্ক্রাইবার গাইস ইউটিউব চ্যানেলে। সো আমরা ভিউয়ার্সরা অলমোস্ট চলেন দেখা হয় এখানে। আর বর্ণালী পিয়ারে অবশ্যই দেবেন, 12,000 ফলোয়ার আছে ওখানে। ওয়াও সিরিয়াসলি সিরিয়াস কঠিন পানি ভাই, পানি মানে কি দেখতে পাচ্ছেন আপনারা সবাই কি অবস্থা আমাদের। তো এখন আমরা একটু সাঁতার কাট করা একটা যায় আপনাদেরকে দেখাও। চলো পুরা ভিউ গাইস, এটা পুরা ভিউ বর্ণালী। ইয়েস ব্রো, কক্সবাজার পুরা ফাঁকা। হোসেন তোর কেমন দেখতে চাই বল। গাইস আমরা এতক্ষণ ধরে যে ভিডিও করছি, কিন্তু সব থেকে মজার বিষয় আছে হোসেন ছাতাতে খাটনি করছে। দেখাই বলছেন যে আমাদের ছোট ভাই ভিডিও ম্যান, দেখতে পাচ্ছেন সে আমাদের কষ্ট করে তো ভিডিও করছে অনেকদিন পর সে যে ভিডিওতে ব্যাক আসছে এটা অনেক। তো তার জন্য তো সে আমাদের সাথে আমাদের আরেকটা বিনোদন লোক আছে ওখানে, ধরেন সৈদুর। এই তোমার কি গলার আওয়াজ কম হয় না? আমরা যেখানে ভিডিও গলা আওয়াজ ভালো, আরো ভালো তো বেশি হবে, একটু সুন্দর স্পিচ দিতে হবে ভাই। এখন আমরা দোকানে যাব। এখানে একটা দোকান আছে যেটা একটাই ঠিকভাবে আছে, ওখানে গেলে আমরা এই চানাচুরটা অন্তত খাওয়া যায়। হ্যাঁ চলো আছে ভাই, সমস্যা নাই। চলো দেখা যাক। ওকে লেটস স্টার্ট। ওকে গাইস, সো আমাদের ব্যাক পিছে একটা দোকান আছে। এটা আপাতত আমাদের এলাকাতে এই দোকানটাই পাকা আছে। সো এখান থেকে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির একটা মৌসুমে প্লাস আবার নিচে পানি। সো চানাচুর না খেলে কিন্তু আমাদের চাকরি হবে। তো বৃষ্টির মৌসুমে মুড়ি আর চানাচুরটা আর ভাজা পোড়াটা, তো ভাজা পোড়া এখন পাওয়া যাবে না, কিন্তু চানাচুর পাওয়া যাবে আর হচ্ছে চানাচুরটা পাওয়া যাবে। তো চানাচুরটা এখন আমরা খাবো পাশের দোকানে, দেখতে পাচ্ছেন। খাওয়া যাক ভাই। হ্যাঁ ফ্রাইড। তো আমরা ভাজা পোড়া না পাওয়ার জন্য আমরা চিন্তা করলাম যে আমরা দোকানে যাব। দোকানে আমরা একটা চানাচুর খাবো। বৃষ্টির মধ্যে আসলে ভাজা পোড়াটা খুবই আমাদের ভালো লাগে, কিন্তু যেহেতু দোকান কোনো খোলা নাই, তো একটা দোকান খোলা আছে, তখন আমরা চানাচুর খাবো। আমি আমার ভাই যাই চানাচুর নিয়ে এবং চানাচুরটা খাবো। কিন্তু তার আগে আমার একটা জিনিস চিন্তা হলো, সেটা হচ্ছে আমি চানাচুর খেতে খেতে এখানে কিক পাচ্ছি না। তো কিক পাওয়ার জন্য আমি আমার ভাইকে রিকোয়েস্ট করি যে পানিতে যাই আমরা চানাচুরটা একসাথে খাই আর এনজয় করি। সো তারপরে যা হয়। চানাচুর ফাইলাম এই মুহূর্তে, আর বর্ণালী মোড়ে ফাঁকা। আর এই যে চানাচুর লোকাল এনজয় খুব কম টাকাতে। যারা এই ভিডিওটা দেখছো কমপক্ষে 100 গোয়িং আপ ভিউজ দরকার, খুব স্বল্প দিন। অবশ্যই থামস আপ এন্ড সাবস্ক্রাইবার গাইস, আগে থেকে বলে দিলাম। সো গাইস, এই যে হাতে চানাচুর, সবুজ ভাই 10 টাকার চানাচুর খাইতে খাইতে এখন আমাদের মেইন কথা হচ্ছে
এখানে যেটুকু পানি আছে এখানে হাঁটু জল পর্যন্ত। এখন আমরা ওই জায়গার জার্নিতে যাব। পানি কেমন হবে ভাই এখন আনুমানিক? আনুমানিক এতদূর শিওর শিওর গাইস। আর ওই পারে একটা নৌকা আছে, আপনাদেরকে দেখাবো। নৌকাও ছেড়ে দিয়েছে, নৌকাও চলছে ওখানে। তো আমাদের মানে বর্ণালী এখন চলছে, ফুল কক্সবাজার হয়ে গেছে ভাই। আপনাদেরকে দেখাবো, তখন মিনি না দেখতে থাকুন শেষ পর্যন্ত। ভাই নাটক মনে হয় আপনার সম্ভবত এখানে যে সবুজ ভাইয়ের কথাতে তো এই রাস্তাতে চলে এসেছে, প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর। ভাই তুমি নাস্তা করেছো? রাস্তা সকালবেলা খিচুড়ি খেয়েছি 12টার দিকে। এই সময় বন্ধ বেরিয়েছে অনেক সাইড ফুট থেকে ভাই। পাল বুঝতে পারছিস না জায়গাটা কি অবস্থা, মানুষের কি পাড়ায় থাকে বুঝছিস না, তার ভিতরে আমরা ভিডিও করছি। জি ভাই বোঝো নাই, আমি মনে করছি ভাই বৃষ্টির পানিতে পুরো ভাই আর কি হয়ে গেছে। না না, এটা গোটা রাজশাহী শহরের পানি এর পাতে যায়, তোমাকে বুঝতে হবে জিনিসটা। ছি ভাই, তার মানে মানুষের ওই বাথরুম তো একটা পর্যায়ে আমরা সামনে যাই হাঁটতে হাঁটতে, আমি সবুজ ভাই, হোসেন, শহীদুল ভাই। সো যাইতে যাচ্ছে বৃষ্টির পরিমাণ অনেক বাড়তে থাকে এবং যেতে যেতে একটা জিনিস দেখি যে সামনে আমাদের বর্ণালী এরিয়াতে মান্নাত নামের একটা কোচিং সেন্টার আছে। ওখান থেকে দেখছি যে নৌকা ভাড়া চলছে, যেখান থেকে মানুষ নৌকাতে করে পার হচ্ছে। মানে ভাবা যায়, মানে নৌকা সার্ভিস চলছে বর্ণালীর ভিতরে। আমি অনেক অবাক। সো আমি অনেক অবাক হচ্ছিলাম, আমার খুব হাসিও পাচ্ছিল, কারণ মানুষগুলো, মহিলাগুলো সব নৌকাতে অনেক কষ্ট করে যাতায়াত করছিল পানির কারণে। আর আমরা যে জায়গাতে ছিলাম এই জায়গাতে মানে আমাদের বর্ণালী মেন এরিয়া, মানে যেটা মিডিল এরিয়া থেকে সব থেকে এই রাজীব চত্বরে যে রোডটা যায়, এখানে পানি যদি মানে ভরাট হয় আপনার, তো সব থেকে মানে এক কথায় কোমর পর্যন্ত পানি উঠে আসে। সো এই জায়গাটা খুবই গভীর হয়ে যায়, যার কারণে এই সিচুয়েশনটা মানে ক্রিয়েট হয়। তো গাইস এই মুহূর্তে আপনারা বর্ণালীতে দেখছেন রিভিউ। এই যে নৌকাতে অনেক কষ্টে মানুষ যাতায়াত করছে। সবাই একটু হাই দিয়ে দেন, আমার ব্লগ ভিডিওতে। আমাদের সাথে আমাদের সাংবাদিক ভাইও আছে। বলেন কেমন আপনারা এনজয় করছেন গাইস? গাড়ি এদিক ঢুকিয়েন না গো ভাই, গাড়ি বেঁকে যাও, অবস্থা কঠিন অবস্থা ভাই। এরা অনেক কষ্ট করলো, এদের কথা যদি আমি না বলি হয় না আমার ফ্রেন্ড। আর এই যে আমার একটা ভাই, ওকে পাবেন বর্ণালীতে, এরা খুব কষ্ট করলো। সো গাইস এখানে আমাদের বর্ণালীতে সো গাইস এখানে ধরেন কি আপনারা যদি ঢাকা থেকে বা বাইরে থেকে কোনো জায়গাতে যদি রাজশাহী সিটির মধ্যে বর্ণালীতে আসেন, সো কোনো ম্যাচ বা বাড়ি ভাড়া যেখানে থাকেন আপনারা, সো একটু ভেবে চিন্তে থাকবেন, কারণ এখানে পানি হলে যে ভরাট পানি আপনারা হয়, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। জায়গাটা একটু মেন বিষয় হলো এখানে তো গু ভাসে, গোটাতে থাকবেন। না না, ভাড়াটিয়াদেরকে তো আমরা ভালো কথাই বলছি, কোনো খারাপ কথা হচ্ছে না। এপাতে গু সবই যায়। বৃষ্টির কারণে আমরা অনেক মানে অনেক আমরা খারাপ ফিল করছি। তো আজকের ভিডিও এখানে শেষ করা লাগবে, কারণ মারাত্মক লেভেলের বৃষ্টি ভাই। তো গাইস আজকের ভিডিও এখানেই শেষ করছি গাইস। নেক্সট টাইমে another ভিডিও নিয়ে আমি আসবো শিওর ইনশাল্লাহ। Go bye guys, subscribe and likes and share. Woo!